হে এভরিওয়ান, ওয়েলকাম টু মাই শর্টস। আজ আমি শেয়ার করবো হচ্ছে সোয়া ফ্রাইয়ের রেসিপি। এখানে গরম জল বসিয়ে দিয়েছি নুন, তাতে দিয়ে দেবো সোয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেলে এভাবে একটু কুচি করে নিয়েছি, তোমরা চাইলে গোটাও দিতে পারো। কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর গোলমরিচটা একটু থেতে করে দিয়ে দিয়েছিলাম বেশি করেই। তারপরে এর মধ্যে সেদ্ধ করে রাখা যে সোয়াবিনগুলো ছিল সেগুলো দিয়ে ভালো করে একদম নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দিতে হবে এর মধ্যে স্বাদ মতন লবণ, যেহেতু আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে এভাবে চেপে চেপে ভেজে নিতে হবে যতক্ষণে একটুখানি ব্রাউন কালার হয়ে আসছে। দেখতে পাচ্ছ কতটা ডেলিশিয়াস লাগছে দেখতে। গরম গরম ভাত দিয়ে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে। তো ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাই হিট করবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাই বাই।